ভিউয়ার্স অলরেডি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একজন ভাইয়া বার্সাই থেকে কিন্তু অনেক প্রোডাক্ট কিনে হচ্ছে উনি নিয়ে যাচ্ছে। তার সাথে একটু চলুন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়া আলাইকুম আসসালাম। ভাই আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। অলরেডি আমি দেখতে পাচ্ছি যে আপনার বডিতে আপনি পরেই আছেন বার্সাই প্রোডাক্ট। সো ঈদের জন্য কি এসেছিলেন আজকে? বেসিক্যালি হচ্ছে ঈদের জন্যই আসা। বার্সাই কালেকশনগুলো আমার অনেক ফেভারিট। ওরা সবসময় একটা ব্র্যান্ডিং ফলো করে, ওদের ড্রেসগুলো সবসময় ইউনিক এবং ওদের ক্লথ, ওদের সেলাই সব কিছু, তারপর কালার কম্বিনেশন এভরিথিং মিলিয়ে অনেক ভালো। ওদের যে কোয়ালিটি, ওরা একটা মানে ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করে, এই জন্য ওদের ড্রেসের প্রতি আমার অনেক শপিং করলেন। কি কি কিনেছেন আজকে? আস্থা থাকে আমার। আজকে হচ্ছে অনেকগুলো ড্রেসই কিনলাম, টি শার্ট, তারপর হচ্ছে পাঞ্জাবি, তারপর ফলো টি শার্ট কিনেছি আমার জন্য, ফ্যামিলির জন্য কেনা হয়েছে। থ্যাংক ইউ সো মাচ ভাইয়া, থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ সো মাচ। সো ভিউয়ার্স এতক্ষণ হচ্ছে দেখছিলেন আমরা কিন্তু হচ্ছে একজন আমাদের কাস্টমারের সাথে কথা বললাম, একদম রিভিউটা হচ্ছে আপনাদেরকে একদম সরাসরি হচ্ছে দেওয়ার ট্রাই করেছি। সবাই কেমন আছেন? হোপসো সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আছি নাইমা, আজকে বরাবরের মতো আপনাদের সাথে বার্সার পক্ষ থেকে সবাইকে কিন্তু রমজানুল মোবারক দিয়ে আজকের ভিডিওটি আমরা শুরু করে দিব। এবং আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমি আমাদের মেগা শপে চলে এসেছি। তার মানে হচ্ছে শাহবাগ আদি সুপার মার্কেটের দ্বিতীয় তলার আমাদের যে বার্সার মেগা শপটিতে আছে, অলরেডি কিন্তু আমি সেখানে দাঁড়িয়ে আছি। এবং আজকে কিন্তু আপনাদের ঈদের যেসব ধামাকা যে কালেকশনগুলো আছে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব, ইন ডিটেলস বলে দিব। সো আর চলুন আর দেরি না করে আমরা শুরু করে দিই আজকের ভিডিওটি। ভিউয়ার্স সো আজকে কিন্তু আমি ফার্স্টেই বলেছিলাম যে ঈদের যেসব ধামাকাদার কালেকশনগুলো আছে আমাদের যেসব হোলসেল ভাইয়ারা আছে এবং রিটেল ভাইয়ারা আছে তাদের জন্য, এবং যারা হচ্ছে ঈদের জন্য খুব আনকমন এবং আনকমন ফ্যাব্রিক থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটিফুল জিনিস আপনারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল। এবং আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমার ডান সাইডে কিন্তু রয়েছে ফুল স্লিভের শার্টগুলো, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু র কালারের উপরে রয়েছে। এবং এখানে কিন্তু অসংখ্য পার্টি ওয়্যার শার্টও কিন্তু আপনারা রয়েছে। এবং এখানে কিন্তু যে ফ্যাব্রিকগুলো আপনারা দেখছেন র কালারের উপরে প্রত্যেকটাই কিন্তু ইউনিক ফ্যাব্রিক, এবং এখানে কিন্তু ইন্ডিয়ান কাপড় রয়েছে। এবং আমাদের দেশের যে বাংলাদেশের যেসব ফর্মাল যে শার্টগুলো আমরা করে থাকি সেই রকম ফর্মাল কালেকশনও কিন্তু আমাদের সবগুলো ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্টেপ, তারপর চেক, তারপর র কালার, এবং এখানে এই পাশটা তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে আমাদের মেগা শপে, এবং আমাদের যে ফুল 5টি যে শোরুম রয়েছে এখানে কিন্তু আপনারা আমাদের অ্যাভেলেবেল কালেকশনগুলো পেয়ে যাবেন। এবার যদি আমি হচ্ছে আমার বাস সাইডটাতে আপনাদেরকে একটু জুম করে হচ্ছে আমি দেখাই, এগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের ওপরে, ঠিক আছে, ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের ওপরে। এবং আপনারা কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা শার্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি ফুল স্লিভের উপরে, এগুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক হবে। এবং এই পাশে আমরা একটা পার্টি আর শার্ট দেখতে পাচ্ছি কিছুটা শার্টিন এবং গ্লেজফুল, যারা হচ্ছে ঈদের জন্য শার্ট কালেকশন ভাইয়ারা যারা ফর্মালের ভিতরে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের বার্সার এই প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন। এবং এগুলো কিন্তু রেগুলার প্রাইস থাকছে 1890 টাকা, ঠিক আছে। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে চেক কালেকশন রয়েছে, এবং নিচে কিন্তু অসংখ্য টাইপের হচ্ছে ডিজিটাল প্রিন্টের শার্ট রয়েছে। আমি একটু যদি একটু সামনে আমি চারিপাশে হচ্ছে আপনাদেরকে দেখাতে পারছি না, এত কালেকশন। এবং এই পাশে শার্টগুলো একটু প্রাইস রেঞ্জটা আমি জানিয়ে দেওয়ার ট্রাই করছি 1290 টাকা। কিন্তু অবশ্যই হোলসেলার যারা আছে তাদের জন্য কিন্তু আমাদের প্রাইস রেঞ্জটা কিন্তু অবভিয়াসলি একটু ডাউন আপ হবে। এবং এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু আমাদের ফুল স্লিভের কালেকশন, ঠিক আছে। ফুল স্লিভের উপরে কিন্তু এই প্রিন্টটা কিন্তু জাস্ট ওয়াও একটা প্রিন্ট হচ্ছে রয়্যাল ব্লুর উপরে, এবং এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান একটা সিল্ক কটনের উপরে, ঠিক আছে। এবং এই পাশটাতে যদি আমি একটু দেখাই ভাইয়াদেরকে, এই পাশটাতে কিন্তু হচ্ছে হাফ স্লিভের যে শার্টগুলো রয়েছে এগুলো কিন্তু রয়েছে। এগুলো কিন্তু চাইলে আপনারা যে কোনো মুরব্বি কিংবা হচ্ছে আপনারা আপনাদের আপন পার্সনদের জন্য হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন, ফ্যামিলির জন্য শপিং করতে পারেন। এবং রিটেল যারা হচ্ছে নিতে চাচ্ছে তারা কিন্তু তাড়াতাড়ি করে চলে আসবেন আমাদের বার্সার 5টি শাখার যে কোনো একটি শাখাতে, কিংবা হচ্ছে আমাদের চলে আসবেন ডিরেক্টলি আমাদের মেগা শপে, কারণ মেগা শপে কিন্তু অসংখ্য কালেকশন আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের নিচে যে ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে হটলাইনের নাম্বার, সেখানে কল করেও কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইট, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ফেসবুক, মেসেঞ্জারে হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে কিংবা আমাদের ওয়েবসাইট থেকে ছবি কালেক্ট করেও কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি হাতে পেতে পারেন অনলাইনের মাধ্যমে। এবং সেক্ষেত্রে কিন্তু আমি এখানে দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশন আমাদের অনেক ইউনিক। এই কালেকশনটা আমার না দেখালেই নয়,
দেখতেই পাচ্ছেন হচ্ছে অনেক অনেক সফট কটনের উপরে কিন্তু হচ্ছে হাফ স্লিভ শার্টগুলো রয়েছে এখানে অ্যাভেলেবেল। এবং আমাদের এই পাশটাতে আমি যদি একটু দেখাই যে গোল গলার উপরে আমাদের বার্সে আপনাদেরকে কি প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে টি শার্ট দিচ্ছে। সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লেকরা ফাইল, তারপর হচ্ছে চাইনিজ ফ্যাব্রিকের উপরে, মার্সালাইজ ফ্যাব্রিকের উপরে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বার্সেল মেটাল লগো দেওয়া আছে। এবং পাশাপাশি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমি একটু জুম করে দেখিয়ে দিব আপনাদেরকে, বার্সের কিন্তু এই যে এমব্রয়ডারি লোগো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আমাদের কিন্তু নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ডিজাইনার দ্বারা নিজস্ব ডিজাইন দিয়ে কিন্তু নিজস্ব কারখানা থেকে মেক করা হয়। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ধামাকাদার যে কালেকশনটা বার্সের এবার হচ্ছে ঈদের জন্য। ও মাই গড, জাস্ট ভিউয়ার্স একটু দেখুন যে এমব্রয়ডারি ওয়ার্কের উপরে রেড মেরুন কালারের একটা পাঞ্জাবি, জাস্ট যেটা ভাবাই যায় না। অনলি প্রাইস হচ্ছে ভিউয়ার্স 1580 টাকা। ঠিক আছে, মানে 1580 টাকাতে আপনারা এত সুন্দর সুন্দর পাঞ্জাবি। ও গড, এই পাঞ্জাবিটা কিন্তু ভিউয়ার্স ভাইয়াদের জন্য, ক্যাজুয়াল পাঞ্জাবির জন্য অনেক সুন্দর। সাইডে একটা পকেট দেওয়া আছে এবং পকেটেও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। এটার প্রাইসটা কিন্তু পড়ে যাচ্ছে 1580 টাকা। অ্যাভেলেবেল হচ্ছে 1500-র মধ্যে এই রেঞ্জগুলো থাকছে। এবার আমি চলে যাব যারা হচ্ছে ইন্ডিয়ান বাম্বু সিল্কের পাঞ্জাবি পরতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আমাদের যে শেড পাঞ্জাবিগুলো। ঠিক আছে, অসংখ্য কালেকশন রয়েছে এখানে কিন্তু খুবই সুন্দর একটা অলিভ কালারের একটা পাঞ্জাবি রয়েছে এবং আমি একটু জুম করে দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু খুবই ট্রেডিশনাল একটা পাঞ্জাবি, ঈদের জন্য ভাইয়ারা নিয়ে নিতে পারেন। এবং এখানেও কিন্তু হচ্ছে শেডের একটা পাঞ্জাবি রয়েছে এবং এই পাশটাতে আমি একটু দেখাবো জাস্ট ওয়াও, এত সুন্দর কালারফুল পাঞ্জাবি ইন্ডিয়ান সিল্কের উপরে। এবং এটা দেখুন জাস্ট ভিউয়ার্স, মানে প্রত্যেকটা পাঞ্জাবি খুবই খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বার্সেতে। এবং আরেকটা কথা, এবার যেসব ভাইয়ারা হচ্ছে কাবলি পড়তে পছন্দ করে, মানে কাবলির জন্য নিউ ডিজাইনের জন্য কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে বার্সেতে এবং কস্টিং প্রাইসটা রাখতে হবে অনলি 2380 টাকা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা স্কাই কালারের কাবলি এবং কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স। এবং এখানে নকশাটা জাস্ট দেখুন এমব্রয়ডারির উপরে, জাস্ট ওয়াও। এবং আমাদের শেপিংগুলো কিন্তু নর্মাল কাবলির মতো হয় না। ঠিক আছে, সেক্ষেত্রে এখানে কিন্তু অসংখ্য কালার আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জলপাই, ইয়েলো, গ্রে, ব্লু, লাইট পিঙ্ক, বেবি পিঙ্ক থেকে শুরু করে ব্ল্যাক টাইপের। এবং এই সাইডে আমি একটু চলে আসবো, আরেকটা ক্যাজুয়াল কাবলি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটার কিন্তু খুবই সুন্দর। এটার সাইডটা আপনারা যদি একটু দেখেন, পকেট সাইডটা হচ্ছে ডিজাইন করা হবে ফুল কটনের ভিতরে হচ্ছে। এবং এই যে এটা কিন্তু একটু লিলেন টাইপের ভিতরে হবে, নেভি ব্লু কালার আছে এবং এই কালারটা তো সব ভাইয়াদের অনেক পছন্দের, মেরুন টাইপের। এবং আমি একটু সামনে চলে আসবো, এবার আমি হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কিছু কালেকশন হচ্ছে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করতে যাচ্ছি ভিউয়ার্স। এই পাঞ্জাবিটা মাস্টার্ড কালার উপর রয়েছে, এটার প্রাইস রয়েছে 1880 টাকা ইন্ডিয়ান বাম্বু সিল্কের উপরে। এবং আমি হচ্ছে এটার পেছনে এই পাঞ্জাবিগুলো আপনাদেরকে শেড পাঞ্জাবি নামে হচ্ছে যেসব ভাইয়ারা চিনে থাকেন, এগুলো হচ্ছে সেই কালেকশনগুলো খুবই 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 রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। এবং এই সাইডে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এমব্রয়ডারি পাঞ্জাবিগুলো, যেগুলোর প্রাইস কিন্তু পড়ে যাচ্ছে অনলি 1380 টাকা। ঠিক আছে, এবং এটার পেছনে কিন্তু অসংখ্য কালার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এবং আমাদের সামনেও কিন্তু অসংখ্য ফ্যাব্রিক রয়েছে এবং অসংখ্য এমব্রয়ডারি কারচুপির পাঞ্জাবি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের বার্সাইতে। ভিউয়ার্স, এখন কিন্তু আমরা চলে এসেছি কোথায় বলুন তো, আমাদের মেগা শপের সেই হচ্ছে টি শার্ট কালেকশনের সাইডে। ঠিক আছে, সো এখন আমরা দেখবো হচ্ছে আমাদের যে ল্যাক্রোফাইন মার্সালাইজ ফ্যাব্রিকের যে টি শার্টগুলো আছে, গোল গলার টি শার্ট, যেগুলো হচ্ছে ভাইয়াদের মোস্ট ওয়ান্টেড কালেকশন এবং হচ্ছে মোস্ট ডিমান্ডেবল কালেকশনগুলো হচ্ছে আমি এবার একটু সোয়াচ করে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা কিন্তু হচ্ছে স্পোর্টস কোয়ালিটির টাইপের হবে, এটা হচ্ছে স্পোর্টস ফ্যাব্রিকের উপরে কিন্তু আমাদের হচ্ছে এই টি শার্টটা করা আছে। যারা হচ্ছে স্পোর্টসের ফ্যাব্রিকের টি শার্ট খুঁজছেন যে বার্সা থেকে আমরা পাবো, অবশ্যই হচ্ছে এখন থেকে আপনারা পাবেন। সো এগুলো কিন্তু হচ্ছে আমাদের আপডেট ঈদ কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে, শেড আছে, কালার আছে আমাদের কাছে। এবং এই পাশটাতে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু হচ্ছে যে ল্যাক্রোফাইনের উপরে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যারা হচ্ছে একটু হিপ লং এর হচ্ছে টি শার্টগুলো চাচ্ছেন তারাও কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু অ্যাভেলেবল সাইজ পেয়ে যাবেন এবং প্রাইস রেঞ্জ কিন্তু পড়বে হচ্ছে 620 টাকা করে। এবং এই যে একটা টি শার্ট আছে, এগুলো হচ্ছে নর্মাল ক্যাজুয়াল যারা ভাইয়ারা হচ্ছে গরমে পড়তে যাচ্ছে, একদমই কি বলে একদম ফ্লেক্সিবল হচ্ছে কোনো টি শার্ট যদি আপনারা গোল গলার পড়তে চান তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন একদম অ্যাফোর্ডেবল প্রাইসের ভিতরে। এটা কিন্তু পড়ে যাচ্ছে আপনাদের 360 টাকা করে। এবং এই পাশে আমি একটু দেখবো, এই পাশে হচ্ছে
আপনাদের যারা হচ্ছে একটু এক্সপোর্ট টাইপের মানে হচ্ছে একটু ঢিলা ঢালা টাইপের হচ্ছে যারা গোল গলা টি-শার্টগুলো হচ্ছে পড়তে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি টাইপের হবে এবং এগুলোর প্রাইসও রেঞ্জও কিন্তু হচ্ছে পড়ে যাবে হচ্ছে 560 টাকা করে। এখানে অসংখ্য কালেকশন আছে ভিউয়ার্স এবং অসংখ্য হচ্ছে প্রোডাকশন কিন্তু আমাদের হয় এবং আমি একটু টার্ন করে আপনাদেরকে হচ্ছে এবার আমি একটু দেখিয়ে দিব পোলোগুলো, ঠিক আছে। এবার আমি চলে এসেছি হচ্ছে পোলোর সাইডে। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে অনেক টাইপের ডিজাইন আছে নিত্য নতুন যে ঈদের জন্য যে বেসিক্যালি হচ্ছে যে কালেকশনগুলো এসছে আমি কিন্তু ওগুলোকে একটু হাইলাইট করার ট্রাই করব, কারণ আপনারা জানেন যে অ্যাজ ইউজুয়াল আমাদের কালেকশনগুলো হচ্ছে অনেকেই বোঝেন না বা অনেকে হচ্ছে বলেন যে আপু নিউ কালেকশন কোনটা আমরা আসলে বুঝতে পারছি না। তারা কিন্তু যদি রেগুলার আমাদের ভিডিওগুলোকে একটু ফলো করেন বা কিংবা আমাদের ওয়েবসাইটে একটু ঘাটেন এবং আমাদের নিচের দেওয়া ডিসক্রিপশন বক্সে যদি আপনারা একটু যোগাযোগ করতে চান যে না আপু হচ্ছে বা এখানে আমাদের ইনবক্স করে যদি দেন যে আসলে আপনাদের নতুন কালেকশনগুলো কি, সেখানে কিন্তু আমাদের ইনবক্সে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আমাদের ওয়েবসাইটে নতুন যেই আপডেটগুলো দেওয়া হয় ওগুলোই কিন্তু আমাদের ঈদ কালেকশন এবং আপডেট কালেকশন। সো যারা হচ্ছে হোলসেলার ভাইয়ারা আছেন বা রিটেলার ভাইয়ারা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো আমি একটু দেখিয়ে দিব আবারও। এগুলো হচ্ছে পোলোর ভিতরে এবং এইটার প্রাইস কিন্তু পড়ে যাচ্ছে আপনার 950 টাকা এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্টাইপের ভিতরে এটা কিন্তু আমাদের একদম আপকামিং নিউ প্রোডাক্ট এবং এইটার হচ্ছে প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে 1080 টাকা। ভাইয়ারা যারা হচ্ছে সারাদিন রোজা রেখে ক্লান্ত হয়ে যাচ্ছেন মানে একদমই শপিং টপিং করতে চাচ্ছি না, মনই যাচ্ছে না, কারণ সারাদিন এত ক্লান্তি থাকি আমরা রোজার পরে যে আমরা আসলে শপিং করতেই হচ্ছে মাঝে মাঝে মনে হয় যে না আসলে নিজের জন্য কিছু নাই কিনি, তাদের জন্য কিন্তু বার্সাই দিচ্ছে আরেকটা সুযোগ সুবিধা। আপনারা কিন্তু অনলাইনে ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ওয়েবসাইট থেকে দেখেও কিন্তু আমাদেরকে ঘরে বসে অর্ডার করে দিতে পারেন কন্ডিশনের মাধ্যমে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন হচ্ছে আমি খুবই সুন্দর একটা গ্রিন কালার কালেকশনের সামনে হচ্ছে দাঁড়িয়ে আছি। একদম দেখতেই পাচ্ছেন পোলো টি শার্টের মধ্যে কিন্তু এটা খুবই ইউনিক একটা ডিজাইন আমি বলবো, কারণ এটা ফ্যাব্রিকটা কিন্তু খুবই উন্নত মানের এবং এটার প্রাইস রেঞ্জ কিন্তু রয়েছে হচ্ছে 950 টাকা। এটা কিন্তু গ্রিন এবং নেভি ব্লু কালারের সমন্বয় কিন্তু করা এবং এখানেও কিন্তু পেছনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য হচ্ছে কালেকশন কিন্তু রয়েছে। এবার আমি হচ্ছে এই সাইডের দিকে চলে যাব। এই কালারটা কিন্তু খুবই আনকমন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পোলো টি শার্টের ভিতরে কিন্তু আমাদের মেটাল লোগোগুলো করা আছে এবং এইটাতেও কিন্তু আপনারা অ্যাভেলেবল অনেক ধরনের হচ্ছে আপনারা কালার পেয়ে যাচ্ছে। নেক্সট আমি চলে যাব আমাদের স্টাইপের সাথে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বরাবর সবাই জানেন যে এটার প্রাইসটা একটু বেশি হয়ে থাকে 980 টাকা করে, সরি হ্যাঁ 980 টাকা এবং এটা কিন্তু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালেকশন রয়েছে অ্যাভেলেবল। আমি বলবো যে 900 থেকে 1000 কিংবা হচ্ছে 500 থেকে শুরু করে আমাদের পোলো টি শার্টের কালেকশনগুলো হচ্ছে শুরু হয়ে থাকে। সো আপনারা হচ্ছে যারাই নিতে চাচ্ছেন না কেন তাড়াতাড়ি করে চলে আসবেন আমাদের আপডেট প্রোডাক্টগুলোকে হাতে নেওয়ার জন্য কিংবা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট যদি আপনারা পারচেস করতে চান আপনারা কিন্তু আমাদেরকে অনলাইনে হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার এবং ফেসবুক মেসেঞ্জার ওয়েবসাইটে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টের ছবি কিংবা এসএস দিয়ে আমাদেরকে হচ্ছে অর্ডার করে দিবেন এবং ঢাকার ভিতরে হচ্ছে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে কিন্তু 2 থেকে 3 দিনের ভিতরে আমরা প্রোডাক্টটি ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স আজকে অনেক কালেকশন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবারও হচ্ছে আপনারা চোখ রাখবেন, আমাদের সাথে থাকবেন, বার্সার সাথে থাকবেন। আমি কিন্তু আরো নতুন প্রোডাক্ট নিয়ে হচ্ছে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভিউয়ার্স আজকের মতো কিন্তু আমি এখানেই বিদায় নিব আপনাদের কাছ থেকে, কারণ হচ্ছে অলরেডি অনেক ঈদ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং নতুন আপডেট কালেকশনগুলো জানার জন্য কিংবা দেখার জন্য কিন্তু অবশ্যই বার্সার সাথে থাকতে হবে, বার্সার পেজে চোখ রাখতে হবে, বার্সার ওয়েবসাইটে চোখ রাখতে হবে এবং কি করতে হবে বার্সাতে ফিজিক্যালি চলে এসেও কিন্তু আপনারা আপনাদের মন মতো শপিং করে নিয়ে যেতে হবে। এবং আরেকটা কথা যেটা না বললেই নয়, আপনারা যারা হচ্ছে আমি বারবারই বলে থাকি যে অনেকে বলেন যে আপু অনলাইনে কিভাবে অর্ডার করবো কিংবা হোলসেল কিভাবে নিব বা হোলসেল ব্যবসায়ীরা কি অনলাইনে অর্ডার করতে পারবে বা কোনো রকম এই ধরনের অনেকগুলো কোয়েশ্চেন কিন্তু আমাদের কমেন্ট বক্সে এসে জড়ো হয় এবং অনেক ধরনের কোয়েশ্চেন আমাদের মেসেঞ্জারে আসে। অবশ্যই ভাইয়ারা আপনারা যারা হোলসেলার আছেন, রিটেলার আছেন, আপনারা কিন্তু সবাই কিন্তু আমাদের মেসেঞ্জারের সাথে যোগাযোগ করে কিংবা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে হটলাইনের যে নাম্বারগুলো দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার কিংবা হচ্ছে ওয়েবসাইট থেকে শুরু করে ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের প্রোডাক্টটি হোলসেল হন কিংবা রিটেল হন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের প্রোডাক্টটি আপনারা নিয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরের সাথে থাকুন। রমজানের শুভেচ্ছা জানিয়ে আবারও শেষ করছি। আমি নাইমা হোসেন ছিলাম এতক্ষণ আপনাদের সাথে এবং আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।